আচ্ছা পড়া হয়ে গেছে একদম মুখে ভাই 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 কন্ট্রোল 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 ভাই তখন আবার ডাক্তারের কাছে জানাতে হবে ওকে। এটা কি করলি? একবারে মুখের ওই লাইপা পায়ের মতোই হলো। ও ওগুলো কি করলো জানেন? কফি তুমি আমাকে ঝাল খাওয়াইছো কেন? তো আমি সহ্য করতে পারছি না। আবার আমার মুখের সামনে মুখ মেরেছে। আপনারা দুজন আগে খুব ভালো ছিল তো।